হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল শরীফাস কুকিং টিপস। আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দয়া আলহামদুলিল্লাহ। আমার আজকের আয়োজনে আছে চিকেন বল। এই চিকেন বলগুলো দেখতে যেমনটি সুন্দর, খেতেও অনেক স্বাদ, আর বাচ্চাদের তো খুবই পছন্দ। এই রেসিপিটা আপনি ইফতার আইটেমে রাখতে পারেন, বা পোলাও ভাত দিয়ে খেতেও অনেক স্বাদ। তো চলুন দেখি এই চিকেন বল তৈরি করতে কি কি লাগবে। আমি এখানে 1 কেজি পরিমাণ চিকেন কিমা নিয়েছি। একটি বড় সাইজের পেঁয়াজ কুচি কুচি করে পাতলা করে কেটে নিয়েছি। পুদিনা পাতা, কাঁচামরিচ কুচি, টি চামচে 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, ধনিয়া জিরা, কাবাবের মশলা, লবণ স্বাদ মতো, আদা রসুন, ধনেপাতা, ডিম, 2টি মাঝারি সাইজের আলু সিদ্ধ করে চটকে নিয়েছি, অল্প পরিমাণে টমেটো সস। এখন আমি একে একে সবগুলো উপকরণ একসাথে দিয়ে মেখে নেব। আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দিয়ে দিলাম প্রথমে পেঁয়াজ কুচি, আলু, ডিম, ধনেপাতা, টমেটো সস, হলুদের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া, চিকেন বলের মশলা, লবণ, আদা রসুন। আমি আরও কিছু উপকরণ বাকি আছে, সেগুলো আমি পরে অ্যাড করব এবং সেগুলোর কথা পরে বলছি। প্রথমে এগুলো দিয়ে ভালো করে মিক্স করে নিব। মিক্স করার পরে অবশেষে দিব কাঁচামরিচ কুচি, পুদিনা পাতা এবং 1 কাপের পরিমাণ বেসন নিয়েছি। এখান থেকে অর্ধেক বেসন দিয়ে একটু মিক্স করে তারপরে বাকিটা বেসন দিয়ে মিক্স করে নেব। এখানে নিয়েছি একটি ডিম, 1/2 কাপ পরিমাণ ময়দা, 1 কাপ ব্রেড ক্রাম। আমার এই 1 কেজি পরিমাণ চিকেন বল তৈরি করতে এই কাপে 3 কাপ ব্রেড ক্রাম লাগবে, 1.5 কাপ ময়দা লাগবে এবং 6টি ডিম। 6টি ডিম লাগবে। প্রথমে আমি ডিমে কাবাবটা ডুবিয়ে তারপরে ময়দাতে, তারপরে ব্রেড ক্রাম ওপরে দিয়ে নিব। এভাবেই তৈরি করে নিব সবগুলো চিকেন বল। আপনি বানিয়ে ফ্রোজিং করেও রাখতে পারেন। ফ্রোজিং করে রাখলে যে কোনো সময় ভেজে খাওয়া যায়। আমার সবগুলো চিকেন বল বানানো হয়ে গেল। আমি এখান থেকে কিছু ফ্রোজিং করে রাখবো আর কিছু ভেজে নেব। এখন প্রথমে আমি একটি প্যানে তেল দিয়ে তারপরে তেলটা যখন একদম গরম হয়ে আসবে তখন আমি একে একে সবগুলো চিকেন বল দিয়ে দিব। আর চিকেন বলগুলো ভাজতে হবে ডুবা তেলে। যখন অর্ধেক ভাজা হয়ে যাবে তখন চুলাটা মিডিয়াম আঁচে রেখে দিবেন, কারণ তখন তেলটা অনেক গরম হয়ে যায়। যদি মিডিয়াম আঁচে না রাখা হয় তাহলে ওপর দিয়ে বেশি লাল হয়ে যাবে, কারণ আর ভিতরে কাঁচা থাকতে পারে। তাই তো মিডিয়াম আঁচে ভাজলে কালারটাও সুন্দর আসবে।
যখন এক পাশ হয়ে যাবে আরেক পাশ আমি ছাঁকনি দিয়ে করে দিব। যখন এরকম ব্রাউন কালার হবে তখন আমি চিকেন বলগুলো নামিয়ে নেব এবং রাখবো টিস্যুর ওপরে। টিস্যুর ওপরে রাখলে যখন একটু পরিমাণে তেল থাকবে সেটা চুষে নেবে টিস্যুতে। তাই সব সময় কাবাব, চিকেন বল বা এই জাতীয় কোনো কিছু ভাজলে টিস্যুর ওপরে রাখতে হয়। ভাজা রেডি হয়ে গেল। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই